নমস্কার বন্ধুরা, এটিংস চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি খাবো জিরা রাইস আছে, জিরা রাইস প্লাস পোলাও টাইপের হয়েছে, ঠিক আছে। মানে ঘি দিয়ে, আমাদের বেঙ্গলি টাইপের জিরা দিয়ে, অন্য কোনো কিছু পড়েনি, কিন্তু জিরা দিয়ে আর ঘি দিয়ে পোলাও হয়েছে। আর আছে ডিম ভাজা, আছে ডাল তরকা সরি, কি এটা ডাল মানে ফ্রাই, এটা হচ্ছে ডাল ফ্রাই, ঠিক আছে। ভুলে গেছি। আর আছে পনিরের তরকারি, মটর পনির, ঠিক আছে। আর আছে শসা, আর আছে পেঁয়াজ। তো এই হচ্ছে আজকের ডিনার। এইমাত্র কোম্পানি থেকে ফিরলাম, তো এই ডিনার। তো চলুন খাওয়া দাওয়া শুরু করি। আর সবাই ভালো আছেন তো? আর আমাদের শরীরটা খারাপ হয়েছিল, কিন্তু এখন আমরা সবাই ভালো আছি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আপনারাও সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন। বাইরে গেলে সোশ্যাল ডিস্টেন্সিং, মাস্ক, যা যা গভর্নমেন্টের গাইডলাইন আছে সব ফলো করবেন, ভালো থাকবেন। চলুন খাওয়া শুরু করে দিই, প্রচণ্ড খিদে পাচ্ছে। হরড় ডাল ফ্রাই, জিরা রাইস, ডিম ভাজা, অনেক কিছু খাওয়া। দারুণ লাগছে। আজকে মাছ মাংস কিছু নেই, ভেজ আর ডিম। চাইলে এটা 2 মিনিটে খেয়ে আমি উঠে পড়তে পারি, কিন্তু না, খেতে খেতে আপনাদের সঙ্গে একটু গল্প করা যাক। ডিম ভাজা কাঁচা লঙ্কা মানে পড়েনি, কাঁচা লঙ্কা একটু দরকার হতো। দারুণ দারুণ হয়ে যায়। জিরা রাইসটাও সুন্দর, ডিম ভাজাও সুন্দর। পনিরটা এখনো টেস্ট করিনি, পনিরটা টেস্ট করে বলবো আপনাদের কেমন হয়েছে। কাঁচা লঙ্কা এসে গেল। আমারও রান্না বান্নার শখ, আমি রান্না করি, কিন্তু এই কাজের চাপে রান্না বান্না করতে পারি না। অনেকদিন ধরে রান্না বান্না ছেড়ে দিয়েছি, নাহলে আমি আগে যখন ব্যাচেলার ছিলাম নিয়মিত 8-10 বছর, 10 বছরের বেশি নিয়মিত রান্না করেছি আমি, পার ডে, ঠিক আছে। আচ্ছা, এবার একটু পনিরটা খাবো। দারুণ। কোল্ড ড্রিঙ্কস দাও। এরকম খাওয়ার সময় একটু কোল্ড ড্রিঙ্ক দরকার। কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস বলতে নুন আসছে, বল।
কি করা যাবে, এই আমার জীবন। জমে গেছে খাওয়াটা আজকে। সত্যি দারুণ। এখানে লোকেরা বেশি ডাল ফ্রাই, রুটি আর একটু জিরা রাইস খায়। একটু ডাল ফ্রাই, একটু রুটি, একটু জিরা রাইস হলে তাদের খাওয়া হয়ে যায় গুজরাটি লোকেদের।
মামা মামা খাবে, আসো খাবে পাপার কাছে। খাবে? হ্যাঁ খাবে না? তোমার জন্য হয়েছে? আচ্ছা।
ভালোই হলো খাওয়াটা। খাওয়া শেষ, কোল্ড ড্রিঙ্কসটা শেষ করে নিই। তো দেখুন আমার খাওয়া শেষ, খুব ভালো করে খেলাম, ভালো লাগলো খেয়ে। আর আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন ভিডিওটাকে, আর বন্ধুদের কাছে পৌঁছে দিন আমাদের ভিডিওটাকে, ঠিক আছে? তো চলুন, আর কি বলবো, সাবস্ক্রাইবটা তো করবেনই, ঠিক আছে? ডেলি একই কথা বলে যাচ্ছি। তো চলুন, এই বলে ভিডিওটা শেষ করছি, টাটা।